দেবেশ ঠাকুরের লেখা বসন্ত রাঙিয়েছে বসন্ত। আমি সুমিত বন্দ্যোপাধ্যায়। দোল, কখনো হরি কখনো হোলি, ফাগুয়া, রং লাগে গায়ে মাথায়, রং লাগে মর্মে, জীবনে বড়ই বিবর্ণতা, মলিন মুখে শীত জীবনের ক্লান্ত চলা। তারপরেতেই বসন্ত ডাকাতের মতো ফুলের তীর্থনু নিয়ে হামলে পড়ে বিবর্ণতা, ঢেকে দিয়ে বর্ণময় বর্ণমালার লেখাচিত্র। দোল, মধু বৃন্দাবনে আজ রঙের খেলা। গোপীদের জীবনে কোনো রং ছিল না, দুধের মতো সাদা জীবন। মথুরার কারাগার থেকে সেই নবজাতক যেদিন এলো ভরা বাদরে, অকাল বসন্ত নেমে এলো মল্লিকা যুথি জাতির বনে, নিধুবনের সকল গাছের নুইয়ে এলো মাথা। গোপ জীবন বড় বিবর্ণ, দুগ্ধ দোহন, ননি ছানা মাখন ঘৃত মথুরার হাটে, পসরা সাজিয়ে বসে বৃন্দাবনের আহিরিনী। গোপের রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। নিস্তরঙ্গ জীবন, যমুনার জল কালো, তমাল কালো, অভিসারের রং কালো, কালিন্দী কালো। তারই মাঝে সেই কালো কিশোর গড়ে তুলল আলোর ভুবন। এই প্রথম গোপীদের মনে হলো জীবন বড় বর্ণময়, দ্যুতিময়। আজ হরি খেলছে হরি, আবির গুলালে পিচকিরির তরল্য রঙে সব রঙিন। একদিকে ললিতা, বিশাখা, বৃন্দা, অনঙ্গ মঞ্জরী, তুঙ্গভদ্রা, অন্যদিকে শ্রীদাম, সুদাম, রাম, বসুধাম, মধ্যিখানে চাঁদের আলোয় ধুয়ে যাচ্ছে কৃষ্ণ রাধা। হ্যাঁ, ভুল বললাম, রাধা কৃষ্ণ। রাধা আগে, রাধা লাদিনী শক্তি, যা নইলে রঙ বৃথা, জীবন বৃথা। রঙিন হলো সকল গাছের সকল পাখি, রঙিন হলো বৃন্দাবনের সকল জীবন, রঙের স্রোতে সকল ভবন ভুবন হলো। ফাগুন এসে পড়িয়ে গেল রঙের রাখি বসন, তো রাঙিয়েছে বসন্ত। রং যেন মোর মর্মে লাগে, মর্মে এখন চর্মের দাপাদাপি, এই চর্মাবৃত কাঠামোই মতুয়ার দাম দস্তুর। চর্মের নিচে মাংস, স্নায়ু, হাড়, হাড়ের মধ্যে মজ্জা, তারও গভীরে। চোখ বন্ধ করো, হাত রাখো বুকের মধ্যিখানে, রঙিন জলধারার স্রোতধ্বনি শুনতে পাচ্ছ? বৃন্দাবনের আহিরিনী ঘাটে যেত দুগ্ধ মহা ছানা বেচতে, ব্রজে ফিরত বিহান বেলা। মথুরা থেকে নিয়ে আসতো আসন বসন, নিয়ে আসতো মিষ্টান্ন, প্রিয় কানায় খাবে বলে। মিষ্টি লাড্ডু দিতে হতো সুদামার হাতে। এ নিয়ে গোপীদের বড় অভিমান, এ তো কৃষ্ণের জন্যে আনা। ঠোঁট ফুলতো, গাল ফুলতো, ফুল দুলতো মাথার খোঁপায়। সুদামা লাড্ডু হাতে নিয়ে অন্তরালে চেখে দেখত। বলরামের চোখে পড়ে কি অনাচার, কৃষ্ণকে রোজ খেতে হচ্ছে সুদামার এই উচ্ছিষ্ট। নালিশ গেল পুলিশ সেজে হলধরের তীক্ষ্ণ স্বরে, জানিস কানু, গোপীরা যে মিষ্টি আনে তোর বদলে দেবার আগে সুদামা দেয় এঁটো করে। সে কি কথা, সুদামা দেয় উচ্ছিষ্ট আমার মুখে? কপট রাগে বলছে কানু, ঠোঁটে কিন্তু কপট হাসি। সুদামাকে ডাকো দাদা, প্রশ্ন করি, যাচাই করি। সুদামা এলো অদবদন। দাদার মুখে শুনতে পেলাম গোপীর দেওয়া মিষ্টি আমার মুখে দিচ্ছ এঁটো করে। ঠিক বলেছেন বলু দাদা, চেখে দেখে তোমাকে দি। কিন্তু কেন? মিষ্টি আনে মথুরা থেকে, কংস তোমায় হত্যা করার প্রতিদিনই ফন্দি আঁটে,
কংসের চর বিষ মেশানো মিষ্টি যদি তোমাকে দেয়, বিষ মেশানো মিষ্টি হলে তোমারও তো মরণ হবে। আমি মরলে তুমি বাঁচবে, তুমি মরলে বাঁচাবে কে? সুদামা কাঁদে, কৃষ্ণ কাঁদে, কাঁদছে ব্রজ ভালোবাসায়, কাঁদলে জীবন হালকা হলো। ভালোবাসায় কাঁদতে পারাও আর এক রঙিন দোলের খবর। বসন্ত রাঙিয়েছে বসন্ত। বিরহের ফিকে অবয়ব রঙের আবরণে ঢাকা, রং সরে গেলে সব খড় বাঁশের কাঠামো। রং ভাষায়, হাসায়, কাঁদায়, কানতে কানতে ঢেউ, ঢেউ সব বিরহের দ্বীপ মিলিয়ে একটাই সমুদ্র গড়ে। অক্রূর এসেছেন নিতে, কৃষ্ণ আজ বৃন্দাবন ছেড়ে চলে যাবে মথুরায়। অক্রূর বললেন 3 দিনের কাজ, কংস বধ, নতুন রাজা, তারপর আবার ব্রজে ফেরা। কৃষ্ণ জানে ফেরার হবে না, চোখ বুঝলেই ভুবন ডাঙা। শ্রীমতী রাধারানীও ভালোই জানে ফেরার হবে না। ব্রজসুন্দর বললে, রাধা, ইচ্ছে করছে তোমায় সাজাই মনের মতো। শেষবারটি ভিজে চোখে বললে রাধা, বলে সামনে এগিয়ে দিল চাঁচর চুলের আকাশ খোপা। কানাই বলে, আজ সাজাবো পায়ের থেকে। কোলের পরে তুলে নিল ব্রজেশ্বরীর রাতুল চরণ। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। শ্রীরাধিকার পায়ের পাতায় কৃষ্ণ আঁকেন চিত্রকলা, এঁকে যাচ্ছে লতাগুল্ম, ফুল ও পাখি আলতা করে। ধীরে ধীরে নাভি তটে অনন্তের এক চিত্রকলা, বুকের মাঝে আঁচল আকাশ, পূর্ণিমা রাত, চন্দ্রকলা। আঁকতে গিয়ে স্বর্ণ বলয়, বক্ষে লেগে হলো স্তনবৃন্তে রক্তক্ষত। রাধা বললে, রক্ত থাকুক, সারা জীবন বেদন ছোঁয়া। গলায় আঁকে গোলক, ললাট রঙের ছোঁয়ায় অলকা পুরি। চোখের কাজল মুছে যাচ্ছে আঁকা মাত্র চোখের জলে। আঁকার শেষে রাধা বললে, জানি তুমি আসবে না আর, বাঁশিটি কি আমায় দেবে চিরতরে? নামিয়ে দিয়ে চরণ তলে মোহন বাঁশি, পাঞ্চজন্য তুলে নিলেন। তারপর ফের কুরুক্ষেত্রে রঙে হোলি, রক্তেরও তো লাল রঙই হয়। বসন্ত রাঙিয়েছে বসন্ত। প্রতিটি রঙের মধ্যে এক একটা অর্থ ধরা থাকে, ধরা থাকে কিছু কিছু কথা। কথাগুলি নিয়ত সচল, কখনো ক্রোধের রং, কখনো অভিমান, কখনো বিপন্ন বিষাদ। চিত্রকর ছবি আঁকে, পটুয়ার পট, কথাকলি নাচে যারা সবুজে ও লালে থাকে দৃষ্ট আপন। সব রং মানে দোল, যে দোলায় জীবন মরণ। সতীর ভয়ঙ্কর উপেক্ষা হলো দক্ষরাজপুরে, হলো তীব্র শিব নিন্দা। সতীর আত্মদহন, লণ্ডভণ্ড হলো যজ্ঞস্থলী। প্রত্যসী দেবতার জন্য যজ্ঞ শেষ করলেন রিভু। সতীর লাশ নিয়ে দানা মাঝি শিব উন্মত্ত উত্তাল সেই দিন। খণ্ডিত খণ্ডিত দেহে গড়ে ওঠে সতীপীঠ। সতীর মুন্ড নিয়ে বিরহী শিবের প্রতীক্ষা দিবানিশি। ব্রহ্মা বিষ্ণুকে আসতে দেখে শিব লজ্জায় প্রস্তরীভূত স্থান হয়ে যান সেই শিবলিঙ্গ। এখানে মজার কিছু নেই। বছর গড়িয়ে যায়, নবরূপে সতী জন্ম হিমালয় মেনকার ঘরে। গায়ের রং কালো, তাই নাম হলো কালী। পর্বতের মেয়ে, তাই পার্বতী। গৌরী হবে অনেক পরে তপস্যার শেষে। শিব তখন প্রৌঢ়ত্বে, দীর্ঘদিন তপস্যার পর আর কোনোদিন চোখ পড়বে না মেয়েদের চোখে।
গণিত মিলতে চলেছে, শনিত উত্তাল, পার্বতীকে মিলতে হবে শিবের সাথে। মেলাবেন যিনি, তিনি ঋতুরাজকে ডাকলেন রতিপতি মদন দেব। তৃতীয় লোচনের আগুনে পুড়ে মারলেন মদন, জীবন পেলেন সেই মেয়ে মানুষ রতির প্রার্থনায়। এবার বসন্ত এলো, পরিস্থিতি অনুকূল হলো। না গরম, না শীত, গণিত ফেলে শনিতে তখন প্রেমের দাপাদাপি। শিবের দেহে ঝরল পলাশ মঞ্জরি, অলোক রেণু, তুলো ভাষা ভালোবাসা। জড়িয়ে ধরলেন উমাকে, উমা বলে, উহ মা। বসন্তের রং ভাসিয়ে দিল বয়সের বাঁধ ফাগুনের রঙ্গে। আগুনের কোথায় যেন মিলেমিশে থাকা, এ কি শুধু ছন্দের অনির্বাণ মিলে? অশোক পলাশ শিমুলের ফুলে, গাছের নব উদ্গত পাতায় যেমন আগুন, তেমনি আগুন হোলিকা দহনে, চাঁচর পোড়ায়। হিরণ্যকশিপুর বোনের নাম হোলিকা। দানবী না মানবী তা পুরাণ জানে। অসম্ভব এক বর ছিল তার তপস্যাতে, কোনদিনই আগুন তাকে পারবে না কো পুড়িয়ে দিতে। হিরণ্য এক নির্দয়তার নির্মমতা, বিষ্ণু নামে বিরূপতা ক্রোধের প্রকাশ, অথচ তার পুত্র মোজে বিষ্ণু নামে। প্রহ্লাদ তাই বিষ্ণু নামে আহ্লাদিত। হিরণ্য রোজ স্বপ্ন দেখেন পুত্র হনন, বাৎসল্য, মারতে পারে সন্তানকে, হাতির পায়ে অস্ত্রাঘাতে হত্যা করো, বিষ্ণু ছাড়ো, নইলে মর অগ্নিদাহে। হোলিকাকে বললেন হিরণ, আগুন জ্বালো, পুড়িয়ে মানো প্রহ্লাদকে জীবন দহন। ওই শিবরে হোলিকা তো আগুন খাকি, কোলে নিয়ে প্রহ্লাদকে বসলেন পিসি অগ্নিপুরে। অগ্নিশ্বর বড় একটা ফাঁক ছিল যে, একক তাকে পারবে না কো পোড়াতে কেউ, যুগ্ম হলে দহন হলির অনিবার্য। প্রহ্লাদ পায় নবজীবন, পুরল হোলি। এখান থেকে হোলিকা দহন, চাচর পোড়া, কালটা ছিল বসন্ত মন পাগল ঘোড়া। বসন্ত যে পোড়ায় ভুবন জানলো সেদিন, প্রেম থাকলে কোনো আগুন পোড়ায় নাকো। শরৎ যদি দুর্গার, কৈশিকী অমাবস্যা যদি কালীর, বসন্ত তবে অনঙ্গ দেবের। ঋতুরাজ বসন্ত, কামদেব, মদন দেব, কোথায় যেন রসভিঙ্গারে অকিভূত, পুষ্পধেনুর সামনে বিষ্ণু শিবে বিভেদ নেই। উত্তর পূবে দোলকে বলে কাম উৎসব, কোথাও কোথাও বসন্ত মানে হোলিকোৎসব। আসলে ভালোবাসার বসন্ত সমার্থক, দুটোই ভাষায় অথই জলে কলার নৌকো গড়ে দিয়ে। গ্রীষ্মের দেবতা যদি শিব হন, ঝড়ের যদি পবন দেব, বৃষ্টির যদি ইন্দ্র, বসন্তের অধিপতি কামদেব মদন। হাতে নিয়ে ফুলের ধনু ঘুরছে গ্রাম গ্রামান্তরে, যে হৃদয় পুড়ে যাচ্ছে মদন তাকে বাঁচাই প্রেমে। যে জীবন খুঁড়ে খাচ্ছে মর্ত ধুলো কাদায় পাকে, পাকে পাকে বাঁধা জীবন রতিপতি কাঁদায় তাকে। দুটো চোখের জল মিললে একটা নদী কুল মেলে না, চারটে চোখের জল মিললে অনন্ত নীল নীল মোহনা। তখন পাকে পদ্ম ফোটে, তখন কাদায় শাপলা শালুক, পুষ্পধনুর হলুদ ফুল, কানে গুজে কর্ণফুলি। নদী বইছে, নদী বইছে, বুকের গভীর রক্তস্রোতে। কোথায় যাচ্ছ পশারিনী, দুই হাতে কি গোলাপ না জুঁই? গোলাপ দিয়ে প্রেম কিনবে, কেনা কি যায় ভালোবাসা? চুপ করো হে বাস্তবাগীশ, জানো এটা বসন্তকাল। দোল মানে কি কাম উৎসব? অনঙ্গদেব পুণ্যপদে রাম খেলছেন রঙের হোলি কলম্বতে। রাবণ বধে অনঙ্গদেব আছেন বলে অঙ্গে নবীন বসন্তকাল। বসন্ত যদি প্রকৃতি, রং যদি দর্শন, দোল তবে ইতিহাস।
স্মৃতি স্মরণীবে দোলের দোলা লাগে, ভ্রমরের মতো মানুষও মত্ত তখন, সবার রঙে রং মেশাতে জানলে সহজিয়া হয় বাউল পথ চলা। জৈমিনী পূর্ব মীমাংসায় দোলের কথা, ইতিহাসে পুরাণে রং ফাগুন কথা। দোল আসলে রঙিন ছোঁয়া স্পর্শে আকাশ চন্দ্রাতপে, কোণারক আর খাজুরাহ, বসন্ত দিন রক্তে দাহ। কনৌজ রাজ হর্ষবর্ধন মেতে উঠতেন দোলের রঙে, বসন যখন রঙিন হবে তকে তখন ফাগুন ছটা, যে মুখ ঢাকা রঙের চাদর ভিখারিনীর ওষ্ঠে আঁকেন মত্ত রাজা দীর্ঘ চুমু। মেবারে দোল প্রবল দোলা, বড় বড় চৌবাচ্চা ভর্তি হতো রঙে রঙে, রং আর ভাঙ কোথায় যেন মিলে যেত বর্ণমালায়। এমন নথি পাওয়া যাবে আলবিরুনির বিবরণে। মুসলমানও দোল খেলতো, রঙিন হতো সবার রঙে, সবার রঙে রঙিন হতো হৃদয় পুড়ে কোকিল ডাকে, রং না হলে একটাই গান, যুদ্ধ ভূমি তীর বল্লভ। রঙে যারা ভাসতে জানে তাদের ভাষা ফাগুন বোঝে, সেই ভাষাটির একটি নাম ভালোবাসার, ভালোবাসা বসন্ত রাগিয়েছে বসন্ত। ধর্ম কি উচ্চবর্ণের, রাজার হলি বাজার ছেড়ে যেদিন এলো পথে ঘাটে, বাংলা তখন সপ্তদশে। আচণ্ডালে নাম বিলিয়ে যেদিন গৌড় গৌড় ভাষায়, তারও আশা ফাগুন দোলে, নবদ্বীপের দাওয়ায় তখন পূর্ণ চাঁদের উজ্জ্বল ধারা। আজ দোল পূর্ণিমা, শান্তিপুরের অদ্বৈত আচার্য স্ত্রী সীতা দেবীকে বললেন, এতদিনের প্রতীক্ষা বুঝি সফল হলো। সীতা দেবী বিস্মিত হয়ে একবার স্বামীর মুখের দিকে, একবার আকাশের দিকে তাকিয়ে দেখেন। আকাশে পূর্ণচন্দ্র, আজ আলোর দ্যুতি মহিমাময়। অদ্বৈত বললেন, গোছগাছ করে নাও, কাল ভোরেই বেরোতে হবে। কোথায়? আজ আকাশে পূর্ণিমার চাঁদ, কাল যাব নবদ্বীপের চাঁদ দেখতে। জগন্নাথ মিশ্রের ঘরে চাঁদের উদয় হয়েছে। পটলা পটলি নিয়ে ভোর ভোর বেরিয়ে পড়েন দুজনে। নবদ্বীপে পূর্ব আকাশে সূর্য, পশ্চিম আকাশে তখনও চাঁদ। জগন্নাথ মিশ্রের ঘরের দাওয়ায় বসে নীলাম্বর চক্রবর্তী মেঝেতে খড়ি দিয়ে ছক কাটছেন, মুখে স্মিত হাসি, আঁতুর ঘরে শচী কোলে নবজাতক। অদ্বৈতের মনে হলো শিশুর মাথায় যেন পূর্ণিমার আলোক বৃত্ত। জগন্নাথ মিত্র আর্তদের তদারক করছেন। কিশোর বিশ্বরূপ ভাইয়ের মুখের হাসি দেখে বুঝতে পাচ্ছেন দোল পূর্ণিমা দোল দিচ্ছে নবদ্বীপের গঙ্গায়। গঙ্গায় এখনো ভরা জোয়ার, জল বাধা মানতে চায় না, আছড়ে পা ছুঁতে চায় নবজাতকের। প্রায় অর্ধশতক পর চৈতন্য ঝড়ে সারা ভারতবর্ষকে উত্তাল করে এক জোছনাময়ী সন্ধ্যায় এক সন্ন্যাসী বলবেন, ত্রিনাদ পিছুনি চেন তরোরি বসাইষ্ণা, সামলে নীলাচল উত্তাল তরঙ্গ, চাঁদের আলোয় বর্ণময় হয়ে উঠছে দীন দরিদ্র আচণ্ডালের ভারতবর্ষ।